নমস্কার, আমি মানস অধিকারী অভিনব একাডেমিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিভিন্ন নদী ও তার পাশে গড়ে ওঠা শহর। ভারতের বিভিন্ন নদী এবং তার পাশে গড়ে ওঠা শহর এবং সেটি কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে সেটা নিয়ে আজকের আলোচনা। এই ভিডিওর তথ্যসূত্র সুজিত কুমার আল্লাহ। চলে আসি মূল বিষয়বস্তুতে। যমুনা নদীর তীরে গড়ে ওঠা শহরটির নাম আগ্রা শহর। এটি উত্তরপ্রদেশের তীরে গড়ে ওঠা শহরের নাম আগ্রা শহর। এটি উত্তরপ্রদেশের সরজু নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম অযোধ্যা শহরটি সরজু নদীর তীরে গড়ে উঠেছে। এটি উত্তরপ্রদেশের মধ্যে। গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম কানপুর উত্তরপ্রদেশে অবস্থিত। গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম কানপুর উত্তরপ্রদেশে অবস্থিত। গঙ্গা নদীর তীরে আরো একটি শহর আছে, সেটি হচ্ছে বারাণসী, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত। যমুনা নদীর তীরে আমরা এর আগে দেখেছি আগ্রা শহর আছে উত্তরপ্রদেশে, এছাড়াও মথুরা শহর আছে উত্তরপ্রদেশে। যমুনা নদীর তীরে গোরখপুর উত্তরপ্রদেশের গোরখপুর শহরটি যমুনা নদীর তীরে গড়ে উঠেছে। গোমতী উত্তরপ্রদেশের লখনৌ শহরটি গোমতী নদীর তীরে গড়ে উঠেছে। লখনৌ শহরটি গড়ে উঠেছে, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত। ত্রিধারা গঙ্গা, যমুনা এবং সরস্বতী, এই তিনটির কনফ্লুয়েন্স অর্থাৎ সম্মিলিত ধারা, তিনটি নদী যেখানে মিলিত হয়েছে, গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী যেখানে মিলিত হয়েছে অর্থাৎ সঙ্গম স্থলে যে শহরটি গড়ে উঠেছে তার নাম প্রয়াগরাজ, এটি উত্তরপ্রদেশে অবস্থিত। অলকানন্দা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম বদ্রীনাথ, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম হরিদ্বার উত্তরাখণ্ডে অবস্থিত। মহানদীর তীরে গড়ে ওঠা শহরের নাম বাঁকি শহর মহানদীর তীরে গড়ে উঠেছে, এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। রসিকুল্লা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম ব্রহ্মপুর, এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। মহানদীর তীরে গড়ে ওঠা শহরের নাম কটক, যেটি উড়িষ্যাতে অবস্থিত। মহানদীর তীরে গড়ে ওঠা শহর বাঁকি এবং কটক উড়িষ্যাতে অবস্থিত। সবরমতী নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম আহমেদাবাদ, যেটি গুজরাটে অবস্থিত। তাপ্তি নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম সুরাট, যেটি গুজরাটে অবস্থিত। বিশ্বামিত্র নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম ভাদোধারা, গুজরাটে অবস্থিত। বিশ্বামিত্র নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম ভাদোধারা, যেটি গুজরাটে অবস্থিত। গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম বরাহনগর, যেটি আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। হুগলি নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম কলকাতা, যেটি পশ্চিমবঙ্গের রাজধানী। যমুনা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম নিউ দিল্লি, যেটি দিল্লিতে অবস্থিত। ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম ডিব্রুগড়, যেটি আসামে অবস্থিত। ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা আরেকটি শহরের নাম গুয়াহাটি, যেটি আসামে অবস্থিত। শতদ্রু বা সাতলেজ নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম ফিরোজপুর, এটি পাঞ্জাবে অবস্থিত। শতদ্রু বা নদীর তীরে গড়ে ওঠা আরেকটি শহরের নাম লুধিয়ানা, যেটি পাঞ্জাবে অবস্থিত। মুসি নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম হায়দ্রাবাদ, যেটি তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। নর্মদা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম জব্বলপুর, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত। চম্বল নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম কোটা, যেটি রাজস্থানে অবস্থিত। তাই নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম জম্মু, যেটি জম্মু এবং কাশ্মীরে অবস্থিত। ঝিলম নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম শ্রীনগর, যেটি জম্মু কাশ্মীরে অবস্থিত। গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম পাটনা, যেটি বিহারে অবস্থিত। ফল্গু নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম গয়া, যেটি বিহারে অবস্থিত। ফল্গু নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম গয়া, যেটি বিহারে অবস্থিত। কৃষ্ণা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম বিজয়াড়া, যেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কৃষ্ণা নদীর তীরে আরেকটি শহর গড়ে উঠেছে যার নাম অমরাবতী, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ভাগই নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম মাদুরাই, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। কাবেরী নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম তিরুচিরাপল্লী, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। কুয়াম বা আধার নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম চেন্নাই, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। নোয়াত নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম কোয়েম্বাটুর, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। গোদাবরী নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম নাসিক, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। ইন্দাস নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম লে, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। ভীমা, যার অপর নাম চন্দ্রভাগা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম পুরন্দরপুর, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। শিপ্রা নদীর তীরে গড়ে ওঠা শহরের নাম উজ্জয়িনী, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ